তো আপাতত চলে এসছে ক্যামেরা, অ্যামাজনে অর্ডার করেছিলাম SJ4000 ওয়াইফাই সিস্টেম আছে, যেটা আমার কাছে দাম নিয়েছিল। দুটো অপশান আছে, যেটা আছে 4999, একটা আছে 5999। এবার আমার 5999টা বেটার লেগেছিলো, জন্য ওটা নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা নিতে পারো 4999, অসুবিধা নেই। এরপরে ডান্ডানা এটা খুলছে, আমার ভাই খুলছে, রোহিত ভাই। প্যাকেট তো দারুণ করেছে, হেভি ওয়েট। ওয়েটটা বেশ ভালোই আছে, প্রায় 900 গ্রামের মতো। হ্যাঁ, প্রায় 900 গ্রাম। র্যাপিং করা আছে, র্যাপিংটা খুলুক। প্যাকেটটা কিন্তু সেই ডিজাইনে বানিয়েছে। আবার অনেকে বলে যে ওয়েস্ট অফ মানি। ভাই দেখো, তোমার যদি বাজেট থাকে তুমি নিতে পারো ইচ্ছা থাকলে, কিন্তু অ্যাজ এ বিগিনার তোমার জন্য আমি বলবো ভাই এটা নিতে পারো। এই বেরোলো ক্যামেরা, আরও যেগুলো দেয় অ্যাসেসরির সঙ্গে। ওয়াটারপ্রুফ বলে 30 মিনিট, জানি না কত মিনিট, আমি ট্রাই করিনি। ট্রাই করে তোমাদের এটা নেক্সট একটা দিয়ে দেবো আমি ভিডিও বানিয়ে, কতক্ষণ ওয়াটারপ্রুফ আছে না আছে। এর রাবার মাউন্টগুলো, এটা এক্সট্রা কেসটা আছে, পড়ি না, অ্যাজ এ ম্যানুয়াল বুক। ডাস্টার, এর মধ্যে অনেক কিছু পেয়ে যাবে। আর যদি লাগে কিছু এক্সট্রা তোমরা অর্ডার দিয়ে দিতে পারো, পেয়ে যাবে সব মালের। ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। বেশ ভালো হেভি ওয়েট